ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم بسم الله الرحمن الرحيم اللهم يا قاضي الحاجات يا قاضي الحاجات يا قاضي الحاجات يا قاضي الحاجات اللهم يا رافع الدرجات يا رافع الدرجات يا رافع الدرجات يا رافع اللهم يا شافع الأمراض يا شافع الأمراض يا شافع الأمراض يا شافع الأمراض اللهم يا دافع البليات يا دافع البليات يا دافع البليات يا اللهم يا كافي المهمات يا كافي المهمات يا كافي المهمات يا كافي المهمات اللهم يا ناصر الطيبات يا ناصر الطيبات يا ناصر الطيبات يا ناصر الطيبات اللهم يا حلال المشكلات يا حلال المشكلات يا حلال المشكلات اللهم يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم اللهم يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا اللهم يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام اللهم يا سلام يا سلام يا سلام فسهل يا إلهي كل صعب بحرمة سيد الأبرار سهل بفضلك يا عزيز فسهل يا إلهي
سيد الأبرار سهل بفضلك يا عزيز. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك إنا لله وإنا إليه راجعون. إنا لله وإنا إليه راجعون. حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير. اللهم آمين اللهم آمين اللهم آمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وآل بيته أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. الله بعد فزور تكلو يا اخون فرزنتو رب العالمين جا فرا شنويسي تمار دوار ميار گني الله تمي قبول ار منظور فرما. সব নিয়ামতিনায় তুই বয় তোমার হাবিবর দরবারে রিসালত পৌঁছাই দেও ইয়া আল্লাহ। আল্লাহ দয়ার নবীজির উম্মতে মুহাম্মদি কুল কায়নাত্রে আল্লাহ তুমি মাফ করে দেও ইয়া আল্লাহ। খাস করে আমরার উপরে হক দাবি তুই যারা কবর বাসি গেছেন আল্লাহ তমাম বেপরি কে রহমত নায়ত ফরমাও। আমরার মাঝে যারা রাম্মা নাই যারা রাব্বা নাই আল্লাহ এরার কবর রে জান্নাতুর বাগান বানাই দেও। আল্লাহ মাই বাবার কত অবদান আমরার জীবনের উপরে যে একটা ঋণ শোধ করার মতো নাই আল্লাহ। তুমি যদি এরারে মাফ করে দিলাও জান্নাতুল ফেরদাউস দান করে দিলাও আল্লাহ তোমার কুদরতর কমত নাই আল্লাহ। আল্লাহ আউলা দখলর হাতর বায় তাকাইয়া এতি মগলর আম্মা আব্বারে মাফ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার যারা আম্মা আব্বা হায়াতে আছে নেক হায়াত বাড়াই দেও। আল্লাহ আমরার জিন্দা ওলি অগলরে বেশি দিন আমরার লাগে দুয়ার দরজা হিসাবে আল্লাহ তুমি খোলা রাখো ইয়া আল্লাহ।
যারা আম্মা আব্বা অসুস্থ, তোমার দয়া দিয়ে আল্লাহ তুমি শিফা নসিব ফরমাও। আল্লাহ আমরার জীবনের তাম খামরে আল্লাহ তোমার দয়া গুণে কবুল করো ইয়া আল্লাহ। যত যাতর মেহনত করি না কেন আল্লাহ, তাম গুলারে তোমার ওয়াস্তে বানাইয়া আমরার জীবনের তাম গুণাগতারে মাফ করি দেও আল্লাহ। এই মাদ্রাসারে কবুল ফরমাও, এর সম্পর্কে সম্পর্কিত তাম মানুষরে আল্লাহ তুমি দুনিয়া আখেরাত সাহায্য করিও ইয়া আল্লাহ। আল্লাহ বাচ্চাই তোরে কবুল ফরমাও, তারা আম্মা আব্বার লাগে সদকায়ে জানিয়া হিসাবে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ। যত কিছুর জরুরাত আমরা রে তোমার গাইবি খাজানা তনে দান করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ রেদওয়ান হোসেন বিদেশ যাইতে গিয়া তোমার বান্দা এ মাদ্রাসাত বহুদিন তাকিয়ে গিয়া এতিম বাচ্চা লেখাপড়া করছেন ইয়া আল্লাহ। আল্লাহ রেদওয়ানোর ভবিষ্যৎ জীবন রে তুমি বালাই নসিব দান করে দেও। তানাব্বা নাই তোমার বান্দার উপরে সব সময় তোমার দয়ার মায়ার নজর রাখিও ইয়া আল্লাহ। বামুল কুরআনে পাক কান্তারে ইয়াদ রাখার মতন তুমি তৌফিক আনায়াত ফরমাও। রাব্বুল আলামিন আকরামুল আকরামিন আল্লাহ আমরার তাম ওর তাম বেমারি ওগুলোর বেমার রে শিফা দেও ইয়া আল্লাহ। আমরা রে যতদিন দুনিয়ার জমিনে রাখো শান্তির জীবন নসিব ফরমাও। তাম অশান্তি পেরেশানি তনে আল্লাহ তোমার দয়ার মায়ার গুণে আমরা রে হেফাজত ফরমাও। ওয়াতুবা আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমিন। عن ابي ذر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من عبد قال لا اله الا الله ثم مات على ذلك الا دخل الجنه قلت وان زانا وان سرق قال وان زانا وان سرق قلت وان زانا وان سرق قال وان زانا وان سرق قلت وان زانا وان سرق قال وإن زان وإن سرق على رغم أنف أبي ذر رواه البخاري قلت أبو ذر رضي الله تعالى عنه থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে অতঃপর উহার উপর মৃত্যুবরণ করিয়াছে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করিবে। আমি আরজ করলাম যদিও সে জেনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। তিনি এরশাদ করেন হ্যাঁ, যদিও সে জেনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। সাহাবি বলেন আমি পুনরায় আরজ করিলাম যদিও সে জেনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। তিনি এরশাদ করলেন যদিও সে জেনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। আমি আরজ করিলাম যদিও সে জেনা এবং চুরি করিয়া থাকে। তিনি এরশাদ করিলেন যদিও সে জেনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। আবু জরের অপছন্দ হইলেও সে জান্নাতে অবশ্যই প্রবেশ করিবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের একটা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতুসাল্লামে ফরমাইরা যে একবার লা ইলাহা, আল্লাহ রাসূলে ফরমাইরা যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ হইব হে ব্যস্ত যাইব। তো আল্লাহ রাসূলের সামনে আসলা সাহাবি আবু জর রাদিয়াল্লাহু তাআলা নু, তার নাম আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা নু। তেন করে ইয়া রাসূলুল্লাহ এক বেটায় লা ইলাহা ইল্লাল্লাহ কইলো পড়িল বাদে হে জিনাও করলো চুরিও করলো হে কিতা ব্যস্ত যাইব নি? আল্লাহ রাসূলে কই জিনা করলেও চুরি করলেও হে ব্যস্ত যাইব। ই সাহাবির মনের মাঝে আইসে মনে করে আল্লাহ রাসূলে কি আলোর সেনা তে আবার কই কইরা ইয়া রাসূলুল্লাহ যদি জিনা করে চুরি করে এর বাদেও ব্যস্ত যাইব কিনি? আল্লাহ রাসূলে কই নয় এর বাদেও ব্যস্ত যাইব গিয়া আবার তাইন কইন, মানে থান মনে মনে ইতা করলে হে ব্যস্ত যাইতো না। আর আল্লাহ রাসূলে কইরা কিতা খালি লা ইলাহা ইল্লাল্লাহ কইলেও হে ব্যস্ত যাইব কিয়া। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতুসাল্লামে তিন নম্বরে আবার যখন জিকাইলা আল্লাহ রাসূলে কইরা আবু জরে যদিও অপছন্দ করায় এর বাদেও যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব হে ব্যস্ত যাইব। সুবহানাল্লাহ, কিলা যাইব ব্যস্ত।
এ গুণটা করলো না, কবিরা গুণা করছে, কবিরা গুণা কিতা চুরি করা কবিরা গুণা। আর একজনের টেকা হে দেখছে না তুমি আগলো চানি লিছো, নিয়া চানা চুর খাই লিছো শেষ, এখন হেও বুঝছে না কেউ দেখছে না কে দেখছইন আল্লাহ। লেখা হয়েছে তান আমল নমাত কবিরা গুণা, কাবিরা ওইলগি গুণা ওইলগিয়া তুমি নমাজ পড়লে যাইতো না এটা গুণা, তবা করা লাগবো বলে আল্লাহ আর জীবনে চুরি করতাম নাই। আর তবার উপরে যদি অটল থাকো তইলে তোমার গুণা মাফ হইব, আনাইলে তবা ছাড়া যে গুণা মাফ হয় না, এই গুণার নাম হইলগি কবিরা গুণা। জিনা করা হইলগি কবিরা গুণা, আর এই সাহাবি কইয়া কবিরা গুণা করার বাদেও আল্লাহ রসুলে কইরা হে বেহেস্ত যাইব, কিলা হে যাইব, মানে ই তাইন মরার বাদেও লগালগ তাইন ব্যস্ত যাইতা নাই। হে বেটা জীবনে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, পড়ার বাদে হে কবিরা গুণা করছে, এই কবিরা গুণার কারণে যদিহে আল্লাহরে অস্বীকার করে না কুফরি করে না তাহলে ও গুণার লাগি তানরে শাস্তি দেওয়া হইব, আর শাস্তি পাওয়ার বাদে তাইন ব্যস্ত যাইবা। তো জয় আল্লাহ রসুলে যে কইছেন ব্যস্ত যাইবা এখান ঠিক আছে নি, এখানো ঠিক আছে, তাইন গুণা যে করছেন ওখানোর শাস্তি পাইবা এর বাদে ব্যস্ত যাইবা। এর লাগি যার অন্তর সরিষা পরিমাণ ইমান থাকবো তাইনি একদিন না একদিন ব্যস্ত যাইবা, তবে এর লাগি বলে ব্যস্ত তো আর একদিন যাইব এখন যে তাই ইচ্ছা ওটা করি, কিন্তু যতটা করবাই আগে খুঁটা খাইবাই বাদে সে ব্যস্ত যাইবাই, খেসা খাইয়া বাদে ব্যস্ত যাইতায় না আগে যাইতায়, আগে যাইতায় ব্যস্ত একবারে লাস্টে জেরারে বার করিয়া আনবা, মানে এটাই খালি কলিমা পড়িছিলা আর কোনটা করছই না, ব্যস্ত দুজক শাস্তি ফাইতে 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 এর বাদে ব্যস্ত যাইবা। কপালের মাঝে লেখা থাকবো আদিস শরীফের মাঝে আইসে তাইন তাইন আল্লাহর দয়ায় জাহান নাম তনে বাসিয়া জান্নাত আইসইন, বুঝছো নিকিতা লেখা থাকবো তান্তানর। এখন এরা এসে খান্দিবা কইবা আল্লাহও লেখা খান্তা মিটাইলাও, তোমার যদি ওনার লেখা থাকে বলে তাইন দুজকি আসলা আর আল্লাহ দয়া করছেন এর লাগি তানরে ব্যস্ত দিছেন, তান্তানোর কপালও লেখা থাকবো। ব্যস্ত যাইবা ঠিক যাওয়া সমান, কিন্তু নেককারল লাগান যাইতা নাই, কিলা যাইবা তাইন আগে মায়ের খাইবা এর বাদে যাইবা। কইলাম যে অন গুণা করবাই যে একটা অপরাধ করবাই যে পড়া ফার্তা নাই তাইনও ডাকাত যাইবা, আর যে এক মাসে আবিচ্ছা বই যাইবা তাইনও ডাকাত যাইবা। এখন বাদে কিলা যাইবা জানো নি, একজন মেইলে আর একজন ফারাবতে, মেইলে যে যাইবা তাই না স্কুট বা রাইট কয়টার সময় দশটার সময়, আর খাইলকু সকালে গিয়ে দশটার সময় লাম্বা, আর একজন যাইবা তাইন আইসকু যাইবা আইসকু উঠলাম মনে করো তাইন ফারাবতে সাতটার সময় রাইতকে বারোটার সময় তাইন টাকা তলামি যাইবা, আর এই হেইনও যাইরা ব্যস্ত এইনও যাইরা ব্যস্ত, এই মশার কামড় মোড় খাইতে খাইতে স্টেশন উবাইতে উবাইতে ফ্যানও নাই লাইটও নাই তাইনও যাইরা ব্যস্ত হেইনও যাইরা ব্যস্ত, তো সবর ব্যস্ত যাওয়া সমান নাই। আল্লাহ রসুলে কইছেন লাইলা ইলাহা ইল্লাল্লাহ যে একবার কইবা তাইন ব্যস্ত যাইবা, বলে তেয়ার আমি কুন্তা করিয়া না আমি তো ব্যস্ত যাইব আমি লা ইলাহা ইল্লাল্লাহ করছি নো মাঝে মাঝে আর কুন্তার দরকার আছে নি, যাইবাই কিন্তু কষ্ট করিয়া বা দেশে যাইবাই। কইলাম যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বাই তানরে ভাত খাওয়াইমু, আর যে খালি নমাজ মাজ অকলতা পড়বাই তানরেও ভাত খাওয়াইমু, আমার ভাত খাওয়ানির মাঝে বহুত জাত আছে, একজনরে বিরিয়ানি উরিয়ানি দিয়ে খাওয়াইলা বলে ফেট পরিয়া খাওয়াইমু, আমি কইলাম যে ওখান করবাই তাহলে ফেট পরিয়া খাওয়াইম, এখন শুকন দি খাইলেও ফেট পরিয়া খাওয়া যায় আর বিরিয়ানি দি খাইলেও ফেট পরিয়া খাওয়া যায়, এসে যদি কৌ বলে উজুর কইলা ফেট পরিয়া খাওয়াইবা বলে ফেট তো পড়ছে তোমার একটা দিয়ে তো খাওয়াইছি, একবার যাইবাই ব্যস্ত লা ইলাহা ইল্লাল্লাহ কইলে, কিন্তু এর আগে যত গুণা করবাই গুণার কারণে আল্লাহ তোমারে শাস্তি দিবা। ইন লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত বর্ণনা করছেন আগর হাদিস হলো, এর লাগিয়া অন্য হাদিসও ভাই ভাই আল্লাহ রাসূল বলেছেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ কইব হে ব্যস্ত যাইব, তুমি হাদিসকে দেখিয়া বই থাকতা না বলে তো আমি ব্যস্ত যাইব। এক হাদিসর লগে আরো হাদিসর মিলানি লাগে, এগুলোর লগে আরো গোর মিলানি লাগে, ই হাদিসকে তুমি বোঝা লাগে ই হাদিসকে জানা লাগে, হাদিস দেখলেও বাংলা পড়লেও বলে আমি তো এগু ফাইলিছি, অন্য হাদিসের মাঝে ভাইবাই আল্লাহ রসুলে পশ্চিম দিকে ইয়া খাবার মুখে ইয়া তাই ফসরা পড়ছেন, তুমি বলে হাদিসও তো পাইছি তে আমি আইসতো নে অবাইদ করম ওইব নি তোমার, আরও হাদিস সকল আছে আল্লাহ রসুলে নিষেধ করছেন, এ হাদিস সকল আরও হাদিস আছে বাঙ্গিছইন, যে হাদিস বর্ণনা করছেন ই সাহাবিরে কইছেন তুমি কইরে আল্লাহ রসুলে অবাইদেছ, আল্লাহ রসুলে ফসরা খররা দেখিয়া তোমার শর্মে কিবা সাইয়াও চাইছো না, আসলে কিবা তাই দক্ষিণ মুখে আর তুমি দেখছো পশ্চিম মুখা, তোমার তো হুশ তখন বালিত আসিল না,
মানে আল্লাহ রসুলের পশ্চিমমুখা হয়েছেন। আরো জনে কইছেন কাবাটা কি বড়ই লাগে আল্লাহ রসুল, এল্লা তাই যদি ইবাদিও করেন তার লাগে অসুবিধা নাই, কিন্তু তোমার লাগে অসুবিধা আছে। এবং তুমি হাদিস দেখকেও কইতা না বলে আমি হাদিস পড়ে লিছি, হাদিসও তো দেখিয়ার তা হাদিস, এক হাদিসের বিপরীতে আরো অনেক হাদিস সকল আছে। তো আজকে ফল্লাই লা ইলাহা ইল্লাল্লাহ গুর অত মর্তবা যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ কলিমা পড়বো, আল্লাহর উপরে বিশ্বাস করবো, আল্লাহর উপরে ইমান আনবো।